আমরা এখন এসে গেছি হচ্ছে আমার কুঠির সোসাইটি, অ্যান্ড এখানে কিছু ফুডিংয়ের ব্যাপার আছে। আমি ভিডিও করছি, তোমরা পজ করে দেখে। এই এরিয়াটা পুরো লাল মাটি, যেখান থেকে আসছিলাম পুরো এরিয়াটা লাল মাটি। অ্যান্ড দেয়ার স্ট্যান্ডস রবীন্দ্রনাথ ঠাকুর, যেখানে লোকজন কম অ্যান্ড এই লোকজন বেশি, রবীন্দ্রনাথ কম। উপরেও আছে কিছু, আমরা এখন উপরে যাচ্ছি। একতলা থেকে কিছু কেনা হয়েছে, আমরা সেকেন্ডে যাচ্ছি, সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। 3,140 টাকা দাম, সব থেকে বড় কাঁথা। 3,140। ফসিল পার্ক, এখানে খুব সুন্দরভাবে সবকিছু ডেকোরেট করা, ইভেন ইউজমিটাও খুব সুন্দর করে ডেকোরেট করা। মানে খাবার দোকানগুলো, একটা সুন্দর গাছ আছে, ওইখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। আর এখানে পুরো লাল মাটি, আর এখানে সোনু। ঠিক আছে, তো এখানে হচ্ছে এন্ট্রি, তোমরা যদি কেউ আসতে চাও দেখে না। ফসিল পার্কে 10 টাকা হচ্ছে অ্যাডাল্টদের জন্য, আর চাইল্ডদের জন্য
नेचर आर्ट म्यूजियम में चले प्रकृति भवन। तो देखते हैं आगे आगे, देखो होता है क्या, इसमें क्या है अंदर। ফসিল পার্কের পরে আমরা এখন প্রকৃতি পার্কে যাচ্ছি। আর এখানে হচ্ছে টিকিট। গ্যালারি 1-2-তে যাচ্ছি এখন, তারপরে গ্যালারি 3-4-এ যাবো। ক্রিস্টালের পেঁচা, ফসিল এগুলো সব। তাহলে আরে সবকটা লেখা আছে কিন্তু সাবজেক্ট, আরে মেনশন করা আছে। আমি তো জিরাফ ভাবলাম। বুঝতে পারছিস তো আমার আর্টিস্টিক সেন্সটা কোথায় চলে গেছে। পচা গন্ধ বেরোচ্ছে তো পায়।